আচ্ছা, আপনারা কি জানেন মানুষকে হাই তুলতে দেখলে আমাদের কেন হাই আসে? চলুন এই বিষয়টা সম্পর্কে জেনে নিই। এই টপিকে একটা অনেক ফেমাস থিওরি আছে, যেটা জেনে আপনি খুশি হবেন কিনা বলতে পারছি না। বিজ্ঞানীরা বলে এটি খুব সাধারণ একটা বিষয়। আমরা মানুষ, আমরা বাঁদর থেকে ইভলভ হয়েছি। অ্যাকচুয়ালি বাঁদরদের ব্রেনে এমন একটি নিউরন থাকে যা তাদের নকল করায়, আর এই নিউরনটির নাম হলো মিরর নিউরন। তোমরা অবশ্যই দেখে থাকবে যে বানর খুব সহজেই নকল করতে পারে, আর আমরা যেহেতু মানুষ, আমরা বাঁদর থেকে ইভলভ হয়েছি, তাই আমাদের মাথায়ও এই নিউরনটা থাকে। আর শুধুমাত্র এই নিউরনের জন্যই কাউকে হাসতে দেখলে আমরা সুখী অনুভব করি, আর কাউকে দুঃখী দেখলে দুঃখ, আর অবশ্যই কাউকে হাই তুলতে দেখলে "আহ"। এর আসল কারণ কি বিজ্ঞানীরা এখনো পর্যন্ত জানতে পারেনি। এই জন্যই তো আমি বললাম